বছরের বাকি সময় কবুতর পালন নিয়ম এবং শীতকালে কবুতর পালনের নিয়মের মধ্যে ব্যাপক পার্থক্য বিদ্যমান। কারণ আপনি যদি এই সময় কবুতরকে অন্য সময়ের মতো স্বাভাবিক খাবার দেন, স্বাভাবিক সিড মিক্স খাওয়ান অথবা স্বাভাবিক সময়ের মতো খোলামেলা জায়গায় রাখেন, তবে কবুতরগুলো খুব সহজে অসুস্থ হয়ে যাবে। শীতে আপনার কবুতরের সিড মিক্স তৈরি থেকে শুরু করে বাসস্থান, খাঁচা, রাখার জায়গা সমস্ত কিছুতে আমূল পরিবর্তন আনতে হবে। নর্মাল সময়ে যে খাবারগুলো দেন এর সাথে কিছু এক্সট্রা খাবার মিশিয়ে খাওয়াতে হবে। শীতে এমন কিছু শাকসবজি রয়েছে যেগুলো কবুতরের জন্য বিষাক্ত, তাই এই খাবারগুলো অ্যাভয়েড করতে হবে।